2000 ওয়াট হাই ক্লাস মডেলের এই ইনভার্টারটি কাস্টমার ভাই আমাদের কাছে সার্ভিসিং করার জন্য নিয়ে এসেছে। এই ইনভার্টারটি উনি গতকাল কিনেছে। গতকাল কিনে ওনার যে আইপিএস ওয়ারিং করা বাসা সেইখানে উনি একতার দিয়ে লাইন দিয়েছিল। এই একতার দিয়ে লাইন দেওয়ার কারণে ইনভার্টারটি নষ্ট হয়ে যায়। ইনভার্টারগুলো মূলত আইপিএস মোড করা থাকে না, এটা করে নিতে হয়। আমরা কাস্টমারের রিকোয়ারমেন্ট অনুযায়ী এই আইপিএস ওয়ারিং সিস্টেমটা আমরা করে দেই, একতারে সিস্টেমটা আমরা করে দেই। এবং একতারেও চলবো, দুই তারেও চলবো। আপনাদের যাদের এই ধরনের ইনভার্টার আছে তারা বা সকল ধরনের ইনভার্টারই যত ধরনের মার্কেটে পাওয়া যায় সব ইনভার্টারগুলোতেই আইপিএসের ওয়ারিং করা থাকে না, একতার সিস্টেম করা থাকে না। আপনারা নিউট্রাল ফেজ দুটো লাইনই টানবেন, অনেকটা মাল্টিপ্লাগ সিস্টেমের মতো, তাহলে ইনভার্টারগুলো অনেক দিন চালাতে পারবেন। ধন্যবাদ।